हाय फ्रेंड्स, तुम्हारे प्रिय चैनल एकेडमिक ट्यूटोरियल टोनटोने ते स्वागत जान। आज के तुम्हारे काछे उपस्थापन करते चले वेरी इंटरेस्टिंग थिंग। देखो वॉइस चेंजर एक मजादार विषय, आशा करी तुम्हारा तुम्हारे काछे ये वीडियो खुबी भाव लागे और तुम्हारा उपकृत अवश्य हो। ताई वीडियो शुरू करार पूर्वे तुम्हारे बोले दी, जरा जरा चैने नतून एस ता अवश्य सबसक्राइब बाटने क्लिक कर चैने संगे आपडेट थार्जन अवश्य सबसक्राइब कर रखें। कमन अच्छा एसो आज के शिखी वॉइस चेंज, शिखब नेगेटिव सेंटेंसर ऊपर। देखो बोर्डे कतगुलो सेंटेंस लेखा आम पढ़ी, आई डू नट लाइक स्वेट्स, हमें मिस्टी पसंद करीना, हि Did not return the book, से बोईटी फेरत देयनी। Did not सचिन स्कोर ए डबल सेंचुरी, सचिन की द्विशत रान करें। She cannot do it, से एटा करते पारे ना। Chintu is not playing cricket, Chintu क्रिकेट खेलछे ना। देखो प्रत्येकटा सेंटेंसेर मध्ये कि रयेछे बोलो देखि, not, ताई तो Do not, did not, cannot, is not, अर्थात ये not देखे हमें बुझते सेंटेंसगुलो नेगेटिव ना बाचो। ताई तो नेगेटिव सेंटेंस कि जे सब सेंटेंसर मध्य नेगेटिव वार्ड जेमन do not, not, does not, did not, cannot, is not, not only but also, none, never, एगुलो थाके। ताई तो अच्छा देखो एगुलो के किभावे आमरा एक्टिव थेके पैसिवे परिणत करी सेटा आज के आमरा शिखब। केमन एसो देखो प्रथम जे सेंटेंस रयेछे सेटा सम्पर्के आलोचना करी। आई डू नट लाइक स्वीट्स, आमि मिष्टि पछंद करी ना। ताहले एखाने प्रथमे तोमाके देखते होबे कोनटा सबजेक्ट, कोनटा एमवी अर्थात मेन वार्ब एबं कोनटा अबजेक्ट। ताई तो एसो आमरा आईडेंटिफाई करी। देखो लाइक, लाइक हच्छे पछंद करा, एटा हच्छे आमादेर कि भार एमवी, बुझते पेरेछो? अच्छा एसो बोर्डे लेखा प्रॉब्लेम गुलो सल्व करी। देखो प्रथम सेंटेंसेर दिके लक्ष्य करो, आई डू नट लाइक स्वीट्स, ताई तो ताहले एई सेंटेंसेर मध्ये थाका लाइकटा हलो एमवी। एरपर आमाके सबजेक्ट चूज करते हबे, सबजेक्ट कोनटा ना आई, आईटा हलो सबजेक्ट, ताई तो आर स्वीट्सटा हलो अबजेक्ट। एखाने डू नट आछे अर्थात एटा नेगेटिव सेंटेंस, बुझते पेरेछो? देखो एई सेंटेंसगुलोके किभाबे एक्टिव थेके आमि पैसिवे रूपान्तर करी। ताहले प्रथमे आमादेर अबजेक्टटा सबजेक्ट हय, सुतरां तोमरा अबजेक्टके सबजेक्ट करो, स्वीट्स लिखो। डू नट बा डज नट थाकले अवश्य तुम्हारा करबे इज आर नट, केमन बुझते पेरेछो कि बोललाम? जदि डू नट एवं डज नट थाके ताहले तुम्हारा करबे एंड इज आर नट। ताहले एखाने देखो स्वीट्स आछे अर्थात प्लुरल सबजेक्ट, सुतरां एखाने हबे आर नट, आर नट। ओके एरपर कि करते हैं ना एम वि जेटा आछे सेटार तृतीय रूपटी अर्थात भि थ्री, लाइक, लाइक, लाइक। ओके एखाने दाओ लाइक। एरपर कि करबे बाय लिंकर, ताई तो बाय प्रिपोजिशन दाओ। एरपर सबजेक्टटा अबजेक्ट हो जाए आई थेके मी, फुलस्टप। बुझते पेरेछो? देखो आई डू नट लाइक स्वीट्स सेटा पैसिवे आमि कि करलाम, Sweets are not liked by me, বুঝা গেছে? আচ্ছা দেখো পরেরটাতে did not আছে, তাহলে এখানে আমরা দেখলাম যে do not, does not যদি থাকে তাহলে am is are not, আর যদি did not থাকে তাহলে was বা were not, এটা খেয়াল রাখবে। কেমন was বা were not? দেখো এরপর এটাকে চেঞ্জ করি, এখানে রিটার্ন হচ্ছে এমভি, দা বুক হচ্ছে অবজেক্ট এন্ড হি হচ্ছে সাবজেক্ট। তোমাদেরকে এর আগের ভিডিওগুলোতে
বুঝিয়ে দিয়েছি কিভাবে সাবজেক্ট এবং অবজেক্টকে আইডেন্টিফাই করতে হয়। অর্থাৎ ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে আমরা সাবজেক্ট পাই, আর ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটা হয় অবজেক্ট। ইতিমধ্যে তোমরা জেনে গেছো তাই তো, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কেমন। আচ্ছা দেখো এখানে অবজেক্ট আছে আমাদের কি, দা বুক। তাহলে প্রথমে দা বুক লিখো, এরপর দেখো এখানে ডিড নট আছে, তাহলে আমি কি বললাম ডিড নট থাকলে কি করবে, ওয়াজ বা ওয়ের নট। তাহলে এখানে ওয়াজ নট, বুঝতে পেরেছো? আচ্ছা এরপর এমভির কাজ অর্থাৎ রিটার্ন, তৃতীয় রূপটি বলো রিটার্ন রিটার্ন রিটার্ন, তাই তো রিটার্ন। এরপর বাই প্রিপোজিশন, তারপর সাবজেক্ট অবজেক্ট হয়ে যায়, হি দেখে কি হয় হি, তাই তো। তোমরা বুঝে গেছো এর আগের ভিডিওতে আমরা শিখেছি প্রোনাউনে যে বেশি বয়স একদিন থেকে বেশি বে পর্যন্ত তার সময় প্রোনাউনের কি কি পরিবর্তন হয় তোমরা এর আগের ভিডিওতে পেয়ে গেছো। আচ্ছা এরপর তিন নাম্বার সেন্টেন্সে যাই, দেখো কি লেখা আছে, ডিড নট সাচিন স্কোর এ ডাবল সেঞ্চুরি। দেখো এটা একটা নেগেটিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই তো নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে এটা যখন আমরা পরিণত করবো পেসিভে তখন আমাদেরকে কি কৌশল অবলম্বন করতে হয় লক্ষ্য কর। তাহলে আমি এর আগে যে সেন্টেন্সটা একটি থেকে পেসিভে করলাম সেখানে দেখলাম ডিড নট থেকে হলো ওয়াজ বা ওয়ের নট, তাই তো। তাহলে এখানে আছে প্রথমে ডিড নট, তাহলে তুমি কি করবে ওয়াজ বা ওয়ের নটটা প্রথমে লিখবে কেমন। এখানে দেখো এ ডাবল সেঞ্চুরি এটা হলো অবজেক্ট, সুতরাং আমরা এখানে প্রথমে কি লিখব ওয়াজ নট, ওকে ওয়াজ নট। এরপর এ ডাবল সেঞ্চুরি, এরপর মেন ভার্বের তৃতীয় রূপ অর্থাৎ স্কোর স্কোর স্কোর, এরপর বাই প্রিপোজিশন, তারপর সাবজেক্ট অবজেক্ট হয়ে যায় সচিন। এরপর জিজ্ঞাসা চিহ্ন দিতে ভুলে না কেমন, এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স নেগেটিভ বাট ইন্টারোগেটিভ সেন্টেন্স, সে কারণে তোমাকে ইন্টারোগেশন মার্ক একটা অবশ্যই দিতে হবে। আচ্ছা এর পরেরটাতে যাই, শি ক্যান নট ডু ইট, সে এটা করতে পারে না, ক্যান নট ক্যান, এর আগে ভিডিওতে আমরা শিখেছি মডাল অক্সিলারির উপর ভয়েস চেঞ্জ, এখানে মডাল অক্সিলারি ব্যবহার করা আছে এবং সঙ্গে রয়েছে নট, সুতরাং এটা একটা নেগেটিভ সেন্টেন্স। আচ্ছা দেখো এটা অ্যাক্টিভ থেকে প্যাসিভে করার সময় আমরা কি কি আমাদেরকে কৌশল অবলম্বন করতে হয়, দেখো এখানে সাবজেক্ট কি, সি সি হলো সাবজেক্ট, এমভি হলো ডু, আর ইট হলো অবজেক্ট, তাই তো। তাহলে প্রথমে তোমাকে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, অর্থাৎ ইটকে নিয়ে আসতে হবে এখানে ইট। এরপর মডেল অক্সিলারি কাজ, তাহলে ক্যান নট, এরপর তোমাকে কি করতে হবে না ক্যান নট এর পর বি যোগ করতে হবে। মডেল অক্সিলারি যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিণত করছিলাম তখন কি করছিলাম যে মডেল অক্সিলারিটার পরে বি বসাচ্ছিলাম, কিন্তু এখানে তোমাকে নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি করতে হবে না ক্যান নট বা মডেল অক্সিলারির পর নট এবং তারপরে তুমি বিটা যোগ করবে। এরপর এমভির কাজ, এমভি তৃতীয় রূপটা লেখো কি, ডু ইট ডান। এরপর বাই প্রিপোজিশন দাও, তারপর কি করতে হবে সাবজেক্টটা অবজেক্ট করতে হবে, সি থেকে হাত লিখো, সি থেকে হাত টু স্টপ, বুঝতে পারছো। আচ্ছা পরেরটা দেখো, লাস্ট লাস্ট বাট নট লিস্ট, কেমন অবশ্যই মন দিয়ে দেখবে, আর এই বাকি যেগুলো বুঝালাম সেগুলো তোমরা বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে কেমন। দেখো লাস্ট একটা দেখো, চিন্টু ইজ নট প্লেইং ক্রিকেট, চিন্টু ক্রিকেট খেলছে না, এটা দেখো এটা কন্টিনিউয়াস ফর্মে আছে, হ্যাঁ কন্টিনিউয়াস টেন্স প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এখানে আমাদের প্রথমে আইডেন্টিফাই করতে হবে সাবজেক্ট অবজেক্ট অ্যান্ড ভি অর্থাৎ মেন ভার্ব,
সাবজেক্ট কি বলে চিন্টু চিন্টু হলো সাবজেক্ট প্লেইং প্লে অর্থাৎ এটা হচ্ছে এমভি আর ক্রিকেট হচ্ছে অবজেক্ট তাই তো তাহলে দেখো এটাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভে করার কৌশল তাহলে প্রথমে আমাকে কি করতে হবে অবজেক্টটাকে আনতে হবে সাবজেক্ট ক্রিকেট হলো এরপর যে অক্সিলারি ভার্বটা আছে অর্থাৎ ইজ নট লিখে দাও ক্রিকেট ইজ নট হলো এরপর কি এ দেখো মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ আছে তাহলে তোমাকে কি করতে হবে না বিং যোগ করতে হবে বি ই আই এন জি বিং হলো এরপর আমাদের পড়ে রইল কে প্লে প্লে কথাটা পড়ে রইল অর্থাৎ প্লে যে ভার্বটা আছে সেটা পড়ে রইল এর তৃতীয় রূপটা তোমাকে বসাতে হবে প্লে প্লেড প্লেড হয়েছে এরপর কি করতে হয় বাই প্রিপোজিশন দাও এরপর সাবজেক্ট অবজেক্ট হয়ে যায় চেঞ্জ টু দোস্ত বুঝতে পেরেছো আচ্ছা তোমরা ভালোভাবে এটা দেখবে এবং বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর যারা এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বলার তো কিছু নেই তোমরা অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো ভালো থাকো সুস্থ থাকো জয় হিন্দ।